আমি মিমিকে কল করছি, মিমি আসুক, এসে তাকে পাওয়া যাবে না। মানে নেই মানে জয়িতা চলে গেছে। আমি জয়িতাকে বলেছি এমন জায়গায় চলে যেতে যেখান থেকে ও কোনোদিন আর তোকে কোনো রকম ডিস্টার্ব না করতে পারে। সেই তার জন্য টাকা আমি সোয়ার আমি অনেক টাকা দিয়েছি ওকে, যাতে তোকে আর বিরক্ত না করে। তোমরা আমাকে ভুল বুঝছো, জানো তো সমরেশ, আমি যেটা করেছি না এটা একদম তোর ভালোর জন্যই করেছি। আরে আমাকে বোকা বানিয়েছে জয়িতা, আমাকে টেস্ট রিপোর্টটা আমি কি করে বুঝবো? তুই বল, আমাকে এনে এই টেস্ট রিপোর্টটা দিয়ে বললো যে দেখো দেখো সমরেশ মোদক আমার সঙ্গে কিরকম আমাকে কিরকম এক্সপ্লয়েট করেছে, আমার ছেলের ভবিষ্যৎ একটু দাঁড় করিয়ে দাও। এই সেই জন্যই তো আমি কি করে জানবো যে এই রিপোর্টটা মিথ্যে? এটা কেউ করে নাকি? সম্ভব কখনো বাস্তবে? তুই আমি জয়িতা আমরা তো তিনজনে ভালো বন্ধু ছিলাম। তোর সাথে যে জয়িতার একটা ঘনিষ্ঠ, আমি কি করে বুঝবো যে ও মিথ্যা কথা বলছে? মিথ্যে তো আপনিও বলছেন ডক্টর ব্যানার্জি। তার প্রমাণ আমি সঙ্গে নিয়ে এসেছি। ত্রিদিবেশ, আই এম ভেরি সরি, মানে আমি ওনাদেরকে সব বলে দিয়েছি। না হলে আমি খুব বড় একটা ক্রিমিনাল কেসে ফেসে যেতাম। তুমি আমার বন্ধু বলে আমি জাস্ট তোমাকে হেল্প করেছি মাত্র। স্যার, ডক্টর ত্রিদিবেশ ব্যানার্জি আমাকে আসল রিপোর্টটা দিতে বারণ করেছিলেন। আর আমি মানে বন্ধুত্বের খাতিরে সেই কাজটা করেছিলাম মাত্র। সেটা কোনো এক্সকিউজ হতে পারে না ডক্টর সান্যাল। আপনি একজন রেসপন্সিবল প্যাথোলজিস্ট, এত বড় একটা প্যাথ ল্যাব চালান, আর যে কারণেই আপনি কাজটা করে থাকুন না কেন সেটা একটা ক্রাইম, আর এত সহজে সেটা থেকে মুক্তি আপনি পাবেন না। আমার ফেরা পর্যন্ত অপেক্ষা করো। দেখো, ওনাকে অ্যারেস্ট করলে কিন্তু ডক্টর ব্যানার্জিকে অ্যারেস্ট করতে হবে। কিন্তু আমাদের কাছে ওনাদের এগেনস্টে কোনো এফআইআর নেই, এটা মনে রেখো। ঠিক আছে, তুমি এই দিকটা সামলাও, আমি দেখছি। আপনি আমার সাথে চলুন, আপনার কিছু স্টেটমেন্ট রেকর্ড করতে হবে। ডক্টর ত্রিদিবেশ ব্যানার্জি, আমার মনে হয় এবার আপনার সত্যিটা কনফেস করা উচিত। দেখুন, আমি কোনো পুলিশি পদ্ধতি অ্যাপ্লাই করতে চাই না, তাই প্লিজ সত্যিটা বলুন সবার সামনে। বন্ধু হিসেবে এই কাজটা করতে তোর এতটুকু বাঁধলো না ত্রিদীপ? আমরা তো সেই ছোটবেলার বন্ধু। একটু একা কথা বলতে পারি আমরা সমরেশ? না ত্রিদীপ, আর নয়। যা বলার সবার সামনে বলবি তুই। ওই মিথ্যে ডিএনএ রিপোর্টটা তুই আমাকে আড়ালে দিসনি, সবার সামনে দিয়েছিলিস, আমার ছেলে মেয়েদের সামনে দিয়েছিলিস। এই যে আমার বৌমা মিঠাই, ও না থাকলে আমি প্রমাণও করতে পারতাম না যে আমি নির্দোষ। অথচ এই মিঠাইকে আমি দিনের পর দিন একসময় এতটা ভুল বুঝেছি, আর তোর ওই মিথ্যে
ডিএনএ টেস্ট রিপোর্টের ভিত্তিতে আমার পরিবার আমাকে ভুল বুঝেছে। বাবার মুখ ছোট হয়েছে। ত্রিদীপ, কেন করলি এটা? তুই বল, কেন করলি? কারণ ছিল সমরেশ। চৈতা ব্ল্যাকমেল করছিল আমাকে। একটা রেপুটেশন আছে তো আমার তো একটা ফ্যামিলি আছে। কম বয়সের একটা মিস, তার জন্য তো আমি সেগুলোকে খোয়া যেতে দিতে পারি না, তাই না? হ্যাঁ সমরেশ, আমি তোকে বিপদে ফেলেছি, কিন্তু কি করতাম বল? আরে আমাকে তো নিজেকে বাঁচাতে হতো নাকি? পর্দার মুখের দিকে তাকানো যাচ্ছে না দিদি। তার মানে ত্রিদিবেশ কাকা বাবু পর্দার বাবা। তাই তো মনে হচ্ছে মিঠাই। এত বড় একটা অপরাধ উনি করলেন কিভাবে? আঙ্কেল, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ডক্টর ব্যানার্জিকে অ্যারেস্ট করতে পারি। আপনাকে শুধু একটা ফর্মাল কমপ্লেন্ট লজ করতে হবে। যদি সেটা করতে পারতাম রুদ্র। না, এ বাড়ির ট্রেডিশন এটা নয়। আরে ত্রিদীপ, তুই তো আমার মাকে নিজের মা বলতিস। বাবা তোকে এত ভালোবাসতো। আমি তো তোর এই দিকটা বাবা মাকে বলতেই পারবো না রে। যাকে অনেক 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 কেচ্ছা হয়ে গেছে, আর দরকার নেই। তুই চলে যা প্লিজ। চৈতা ব্ল্যাকমেল করছিল আমাকে একটা রেপুটেশন আছে তো আমার তো একটা ফ্যামিলি আছে। কম বয়সের একটা মিস, তার জন্য তো আমি সেগুলোকে খোয়া যেতে দিতে পারি না, তাই না? তুমি একবার যাও পর্দার কাছে। পর্দা একেবারে ভেঙে পড়ছে দিদিমণি। যাও। শ্রী, বাড়িতে একটু সবাইকে জানিয়ে দিও তো আমি মমের কাছে যাব। আমার কয়েকটা ডিসকাশন আছে মমের সাথে। আসছি। কি হচ্ছে বলো তো এইসব পিপি? ছোট বৌদি, কি সব? আমাদের ত্রিদিবেশ তার ছেলে, সোমের মা। পুরো ব্যাপারটা পর্দার কাছে চাপিয়ে দিচ্ছে। মানে এরকমও মানুষ হয়? আসলে কি বলুন তো ছোট মামি, এই দুনিয়ায় পাঁকের কোনো অভাব নেই। আসলে এই বাড়িতে দাদাই আছেন তো, তাই আমরা পাঁকের মধ্যে থাকলেও কোনো রকম নোংরা আমাদের গায়ে লাগতে পারে না। একদম ঠিক বলেছো রাজীব, একদম ঠিক। পর্দা কিন্তু খুব আঘাত পেয়েছে বর্জবাবু। না, পর্দা
বর্দাকে সামলানো অত সহজ হবে না। একমাত্র দাদু ছাড়া বর্দাকে আর কেউ সামলাতে পারবে না, কেউ পারবে না। ছি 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 বাবা, আমি তো ভাবতে পারছি না ত্রিদিবেশ দা এমন একটা কাণ্ড করলো। কি বিচ্ছিরি ব্যাপার বলতো। আরো সব পুরনো কথা ঘেঁটো না। তুমি কি বলছো বাবা? আগরওয়ালরা আমাদের পরিবারের এত বড় একটা হেনস্থা করলো অতগুলো লোকের সামনে, এর একটা বিহিত হওয়া দরকার বাবা। আমি অন্তত একটা পাবলিক স্টেটমেন্ট ইস্যু করি। ও প্লিজ, আর এসব নিয়ে আলোচনা করো না। সোমের কথাটা একবার ভাবো তো। বর্দা, কি বর্দা, পুজোর দিনে সকাল সকাল তুমি শুটকের সাথে কোথায় বেরোচ্ছ বর্দা? দাদু, দাদু, বর্দা। সোম, কি ব্যাপার? কোথায় যাচ্ছ তুমি? আজ বাড়িতে সরস্বতী পুজো না? দাদাই আর আমাকে ক্ষমা করুন। এ বাড়িতে কি করে থাকবো বলো তো? যা ঘটে গেছে তারপরে এ বাড়িতে থাকা আমার পক্ষে। সোম, এসব কি বলছো তুমি? তোমার বাড়ি, তোমার পরিবার। দেখো সোম দাদা, সবার জীবন একরকম ভাবে চায় না, তাই বলে কেউ পরিবার ছেড়ে চলে যায়? এই দেখো তোমার কাকাই, তোমার ছোট বোন শ্রী দিদি, মিঠাই তোমার ছোট ভাইয়ের স্ত্রী, আর আমি। মোদক পরিবারের একজন, আগেও ছিলে, এখনো আছো। এসব কি সন্ধ্যা? তুমি বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছো? শ্রী, এত কথার দরকার নেই তো। বাবা, তুমি ওর কানটা ভালো করে পেঁচিয়ে মুলে দাও তো। এত বড় আসপদ্ধা তোর, যা ঘটেছে তাতে তোর কোনো হাত ছিল? ছিল না তো, তাহলে এত কথা কিসের? আর শোন, তুই এই সারাক্ষণ যে বলিস না যে তুই এই বাড়ির ছেলে নোস, পরের বাড়ির ছেলে, একদম ভাববি না, আমি বলে দিলাম, কিন্তু একদম ভাববি না। দাদু, বর্দাকে একবার জিজ্ঞাসা করো তো, বর্দা না থাকলে এই বিজনেসটার কি হবে?
কাকাই ঠিকই বলেছে জানো তো দাদাই। আমি কাল সারা রাত ধরে চিন্তা করেছি। তোমরা কোনোদিন আমাকে পর ভাবোনি। আমি দত্তক ছেলে বলে তোমরা কোনোদিন আমাকে দূরেও ঠেলে দাওনি। কিন্তু আমার এগুলো মনে হতো। আমার মনে হতো যে সবাই আমার উপর অবিচার করছে। আমার মনে হতো আমার বাবা মা থাকলে কোনো অন্যায় হতে দিত না, তাই তো লোক লাগিয়ে নিজের মাকে কি পেলাম দাদাই? হ্যাঁ, আমি বড়বাবুকে খুব ঘেন্না করতাম। কিন্তু বড়বাবুই বা কেন একটা মিথ্যে অপমানের বোঝা নিয়ে চিরকাল মামুনি সবটা ভুল বুঝেছিল আমার মতো। ব্যাস শোন, আর নয়, এবার আমাদের সামনে দিকে এগিয়ে যেতে হবে। তুমি আর এসব কথা নিয়ে ভেবো না সোম দাদা, আমরাও কেউ ভাববো না। কি তাই তো? হ্যাঁ, একদম ঠিক বলেছেন দাদাই। দাদাই, এই বাড়িতে এলে না সকলে এত ওই মিঠাই ভাষায় কি বলে, হ্যাপি। সকলে এত হ্যাপি হয়ে যায় যে যে কোনো নোংরামি ছোটখাটো বলেই মনে হয়। রুদ্রদা, তুমি এটা একদম ঠিক বলেছ। অন্য কোনো ফ্যামিলি হলে কিছুতেই ডক্টর ব্যানার্জিকে এত তাড়াতাড়ি ক্ষমা করতে পারত না। মোদক ফ্যামিলি বলেই এটা সম্ভব হয়েছে। আর কি বলতো রুদ্রদা, আমিও এখানে এলে না একবারে হ্যাপি হয়ে যাই। ও সোমদা, তুমি এখনো মুখটা শুকনো করে কেন দাঁড়িয়ে আছো বলো তো? সত্যি দাদু, আজ তো সরস্বতী পুজো নাকি? তা বড়দা না থাকলে জোগাড় যন্ত্রগুলো কে করবে শুনি? আর আরেকজন সেই যে সকালবেলা বেরিয়ে গেল এই পুজোর দিনে, কি করতে গেল, কেন গেল, কোথায় গেল, সেসব তো জিজ্ঞাসা করার সাহস নেই না মিঠাইয়ের। এই সকাল সকাল যদি মিঠাই মার্ডার হয়ে যায়, তাহলে পুজোর সবকিছু হবে কি করে? পুজো তো ভণ্ডুল হয়ে যাবে। তাই মিঠাই রিস্ক নেয়নি, বুঝলে তো? আমার প্রাণটা তো আগে না, তারপর তো সবকিছু বলো। এরম ভাবে বলো না মিঠাই, এমন করে বলছে মনে হচ্ছে দাদাভাই ওকে সত্যি সত্যি মার্ডার করে দেবে। মিঠাই, আমার দাদাভাই তোমার জন্য কি না করতে পারে বলো? একদম এসব উল্টোপাল্টা কথা বলবে না আমার দাদাভাইয়ের নামে। দাদাই, ভাই সকাল সকাল বেরিয়ে গেছে যাতে আমার মুখোমুখি হতে না হয়। এই ঘটনাটা ভাইয়ের জন্য খুব কষ্টের। মামুনি আর বড়বাবুর সম্পর্ক একটা মিথ্যের জন্য খারাপ হয়েছিল, আমি আর ভাই দুজনেই দেখেছি। কিন্তু কি করে বুঝবো বলো তো দাদাই? আমার নিজের মা এত বড় একটা মিথ্যে কথা বলেছিল মামুনিকে। দাদাই, আমি একটা কথা বলতে চাই, ব্যবসার কোনো ভাগ আমি চাই না। নিউ সিদ্ধেশ্বর মোদক
করলে কিচ্ছু থাকবে না। এতদিন আমরা ভেবেছি এই জিনিসটা আবার আগের মতো জোড়া লাগুক, আগের মতো। দাদু দাদু গোপাল আমাদের ইচ্ছে পূর্ণ করে দিয়েছে। দাদু থাকো গোপাল, থাকো। এবার আমরা একসাথে আগরওয়ালদের জবাব দেব। পারবো না বর্দা। হ্যাঁ পারবো মিঠাই। সিদ্ধেশ্বর মোদক কখনো হেরে যায়নি, যাবেও না। আমরা সবাই মিলে অমি আগরওয়ালের যোগ্য জবাব দেব। এটা কার সঙ্গে টাই আপ করেছিলাম আমি?